হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল বাংলা ট্র্যাক্টর। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সোনালিকা শোরুমে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সোনালিকার ইন্টারন্যাশনাল ট্র্যাক্টর, যেটা দেখতে একদম দমদার গাড়ি লাগছে। এই গাড়িটা আগে 2 হুইল ছিল, তো এখন কোম্পানি এটাকে 4 হুইল করেছে। মডেলটা দেখতে পাচ্ছেন DI 745-3 সোনালিকা ইন্টারন্যাশনাল, যেটা DLX-এর 4x4 করেছে ইন্টারন্যাশনাল ব্যাজিং সহ। এখানে সেকেন্ডারের লোগো দেখতে পাচ্ছেন, HDM-এর হেভি ডিউটি ট্র্যাক্টর পাওয়ার প্লাস। তো গাড়িটা এমনিতেই দমদার ছিল, তারপরে এই গাড়িটাকে আবার 4 হুইল করেছে। তো দেখতে পাচ্ছেন গাড়িটা, তো টায়ার থেকে শুরু করে সমস্ত কিছু একদম বড় বড়, এবং এই গাড়িটার হাইট খুব বেশি। তো এর টায়ারগুলো দেখুন, বিকেটির টায়ার লাগানো আছে। তো সামনেকার টায়ারের সাইজ হচ্ছে 9/5-20, এবং পেছনকার ট্র্যাক্টরের টায়ারের সাইজ হচ্ছে 14/28, যেটা বিকেটি কোম্পানির টায়ার লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন এই সাইড থেকে এরকম ব্যাজিং সহ সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি সোনালিকার কোহিনুর শোরুমে, ওয়ার্ল্ড নাম্বার 1 হেভি ডিউটি ট্র্যাক্টর রেঞ্জের এখানে। তো এই শোরুমটা হচ্ছে কান্দিতে। তো আপনারা চলে আসবেন এখানে, আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে রাখবো এই শোরুমের। তো এই শোরুমে এটা হচ্ছে শোরুম, সোনালিকা শোরুম দেখতে পাচ্ছেন। তো ডিসক্রিপশানে নাম্বার দিয়ে রাখবো, এদের সঙ্গে কথা বলে নিতে পারবেন, গাড়িটার দাম কত আছে সমস্ত কিছু প্রোভাইড করব। এবং আমি পেছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এর সঙ্গে কী প্রোভাইড করা আছে, টপ লিঙ্ক থেকে শুরু করে হিট সমস্ত কিছু দেওয়া আছে। এবং এখানে এই যে সিস্টেমটা একটু অ্যাডভান্স করেছে অন্য গাড়ির তুলনায়। পেছনকার লুকটা এরকম দেখতে। তো দেখুন আপনারা এখানে উপর থেকে ড্যাশবোর্ডটা দেখুন আপনারা কীরকম লাগছে। তো এখানে যে সাইলেন্সার থাকে, সে সাইলেন্সারটা এখন খোলা আছে। তো চলুন আমি এখানে বসে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে উঠে কিন্তু আলাদা একটা ফিল হচ্ছে। তো বাস সাইডে হচ্ছে হাইলো মিডিয়ামের গিয়ার, দেখো IND PTO এটা। তারপরে এখানে আছে PTOর গিয়ার। বাস সাইডে নিচে আছে 4 হুইল লিঙ্কেজ করা এবং ডিসএঙ্গেজ করা। লেফট সাইডে আছে আপনাদের ডিউল অ্যাক্টিং ক্লাচ। তো এটা একবার প্রেস করলেই, অর্ধেক প্রেস করলেই একটা ক্লাচ হবে, এবং ওটাটা প্রেস করলেই ডবল ক্লাচ প্রেস হয়ে যাবে। তো ডান সাইডে দেখতে পাচ্ছেন ব্রেক এবং গিয়ার। এখানে গিয়ারের লিভার আছে 1 2 3 4 5 এবং রিভার্স। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ফাল অ্যাডজাস্ট করার জন্য এখানে ডিপ এবং লোয়ার সাব দেওয়া আছে। তো ড্যাশবোর্ডটা দেখুন, ড্যাশবোর্ডটা দারুণ করেছে। তো বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। এছাড়া নতুন পুরাতন যে কোনো ট্র্যাক্টর কেনা বেচার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সেখানে অলরেডি অনেক ভিডিও দেওয়া আছে। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেসব নাম্বার আপনারা ফোন করে জেনে নিতে পারবেন। আর এই ট্র্যাক্টরটার দাম হচ্ছে অন রোড প্রাইস আমাদের কান্দির মুর্শিদাবাদ জেলায় 9,10,000 টাকা এই গাড়িটার অন রোড প্রাইস। তো এর মধ্যে সমস্ত কিছু কিন্তু প্রোভাইড করা থাকবে। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা আসতে চান সোনালিকা শোরুমে, তো এই কান্দি শোরুমে আসতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও একটা ছোটো ট্র্যাক্টর দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য দেখতে থাকুন আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও। বাই।